Oh no friends, দেখো কতগুলো ভেহিকলস তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা একটি একটি করে তোমাদেরকে গুণে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 30 40 50 60 70 80। Oh no friends, কতগুলো ভেহিকলস। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি অ্যানিমালসকে। এখানে আছে একটি লায়ন এবং একটি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আজকে আমরা এদের লড়াই দেখবো। তোমরা দেখতে পাচ্ছ এই দুটো বেশ রাগান্বিত মুডে আছে। তারা একে অপরকে ধাক্কাধাক্কি করছে। এখন তাদের লড়াই আমরা দেখতে পাচ্ছি। ও নো, লায়নটি বাঘটিকে ফেলে দিল, কিন্তু বাঘটি খুবই রাগান্বিত মুডে আবার উঠে দাঁড়ালো এবং লায়নটিকে কামড় বসিয়ে দিল। ও নো, লায়নটি পড়ে গেল এবং বাঘটিও পড়ে গেল। তো এগুলো এখানে মারামারি করুক, আমরা এখানে তোমাদেরকে টয়েস দেখাচ্ছি। ও ওয়াও, বেশ সুন্দর একটি ভেহিকলস। ওয়াও, বেশ চমৎকার কালারফুল একটি R17 কার্স। R17 এর বাইক তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ এবং এখানে আরো ভেহিকলস আছে। এটিও বেশ নতুন একটি জরুরি কাজে পানি ব্যবহার করার জন্য এই ট্রাকটি ব্যবহার করা হয়। বেশ চমৎকার দেখতে। ওয়াও, কালারটিও বেশ সুন্দর, রেড কালার এবং নিচে আছে ইয়েলো অ্যান্ড অরেঞ্জ। তোমাদেরকে এটি আমি চালিয়ে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঘ এবং লায়ন একে অপরকে মারছে এবং মারামারি করেই যাচ্ছে, তারা থামবেই না। অন্য আবার এই দুটো একসাথে পড়ে গেল। এখানে মারামারি করুক, আমরা এখানে আরো ভেহিকলস গুলো দেখবো। এখানে কিন্তু অনেকগুলো ভেহিকলস সারিবদ্ধভাবে সাজানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা এই সুন্দর আমাদের সকলের প্রিয় ভেহিকলসটি তোমাদেরকে আবার চালিয়ে দেখাই। ওরা কিন্তু এখানে মারামারি করছে, ওরা মারামারি আজকে আর থামাবে না। ও নো, এটি চলে গেল তার গন্তব্যস্থলে। এখানে কিন্তু আর একটি ভেহিকল, এটি একটু আমরা এখানে তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। ওরা কিন্তু মারামারি করেই যাচ্ছে, ওদেরকে এই বাসটি এখান থেকে সরিয়ে দিচ্ছে। এরা মেন রাস্তার ভিতরে মারামারি করছে, খুবই বাজে। অনেক ডোরেমন কার্স চলে আসলো, তাদেরকে অ্যাটাক করে ফেললো। ও নো, এখানে কিন্তু লায়নটি আর বাঘটি দাঁড়াতে পারছে না, আমি এদেরকে দাঁড়াতে সাহায্য করে ফেললাম। এখন লায়নটি কিন্তু বেশ চেতে আছে বাঘের উপরে, বসিয়ে দিলে একটি কামড়। ও নো, এখানে তারা দুইজনে একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো, মারামারি করছে এবং আমি এখান থেকে আরেকটি কার্স বের করে ফেলি। ওয়াও, এখানে ঘটনাস্থলে পুলিশ চলে আসলো, পুলিশ অ্যাটাক করে ফেললো তাদেরকে, কিন্তু তারা এখনো মারামারি থামাবেই না। এখানে কিন্তু আরো একটি আর্মিকে আমরা নিয়ে আসি, দেখা যাক আর্মি কি করতে পারে। আর্মি জিপ কারটি তাদেরকে, ও নো, এখানে লায়নটি কিন্তু দাঁড়িয়ে ফেললো। ও, এখানে কিন্তু বাঘটি খুবই কান্না করছে, বাঘকে আমরা বাঁচিয়ে ফেললাম এবং লায়নটি ঘুরে গেল, লায়নটি আবার পড়ে গেল। এখন অন্য তারা মারামারি করছে, বেশ সুন্দর। এখানে অনেকগুলো ভেহিকলস।